ফয়জুল, কেউ আপনাকে ফোন করছে। ফয়জুল, কেউ আপনাকে ফোন করছে। আমি ফোনটি কেটে দিলাম। অসাধারণ না এই রিংটোনটা? এই ধরনের রিংটোন আপনি আপনার নাম দিয়ে আপনার প্রিয় মানুষের নাম দিয়ে কিভাবে তৈরি করতে পারেন। কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই যে কোনো ধরনের মিউজিক আপনি অ্যাড করে নিতে পারেন। এই ধরনের রিংটোন আমরা কিভাবে তৈরি করতে পারি, আমি কিভাবে তৈরি করছি আসুন। প্রথমত মোবাইল স্ক্রিনটা লক্ষ্য রাখি। এখন আসি আমরা গুগল ক্রোম ব্রাউজারে। এখন আসি আমরা সার্চ অপশনে আসার পর আমরা এই জায়গায় লিখব FDMRPARTY লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর এই যে দেখতে পারতেছেন, আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে নেম রিংটোন মেকার। আমরা নেম রিংটোন মেকারের উপর আমরা ক্লিক করব। এখন আসি আমরা এই যে দেখতে পারতেছেন ইওর ল্যাঙ্গুয়েজ। আমরা ইওর ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা যেহেতু বাংলা রিংটোন তৈরি করব সেই জন্য এই যে বাংলা সিলেক্ট করে দেব। আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি। এখন আসি আমরা দ্বিতীয় অপশনে এই যে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন শো মোর রিংটোন, আমরা এই শো মোর রিংটোনের উপর ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচে আসব। শো মোর রিংটোনের উপর ক্লিক করব, আরও স্ক্রল করে নিচে আসব। স্ক্রল ডাউন করে নিচে আসার পর এই যে দেখতে পারতেছেন এই যে অপশনটা, আমরা এই অপশনটার উপর ক্লিক করব। এই যে প্লাসের আইকনের উপর ক্লিক করার পর উপরে এই যে দেখতে পারতেছেন নেক্সট, আমরা এই নেক্সটে ক্লিক করব। এখন হচ্ছে আমরা কি নাম দিয়ে আমাদের রিংটোন তৈরি করব সেই নামটা এই জায়গায় দিতে হবে। ইন্টার নেম হেয়ার, যেহেতু আমার নাম দিয়ে করব আমার নামটা দিয়ে দিচ্ছি। আমি ফয়জুল দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচের অপশনটা সিলেক্ট মেসেজ আফটার ইওর নেম, আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর তারপর এই যে দ্বিতীয় অপশনটা আমরা ক্লিক করব। কেউ আপনাকে ফোন করেছে, আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এটার উপর ক্লিক করব। আমাদের রিংটোনটি তৈরি হচ্ছে। আমাদের রিংটোনটি তৈরি হয়ে গেছে। এখন আমরা আপনাদের মাঝে চালিয়ে দেখাবো যে রিংটোনটা হয়েছে কিনা। ফয়জুল, কেউ আপনাকে ফোন করছে। ফয়জুল, কেউ আপনাকে ফোন করছে। অসাধারণ না? আমাদের রিংটোনটি তৈরি হয়ে গেছে। এখন আমরা ডাউনলোড করার জন্য আমরা এই যে ডাউনলোড অপশন, আমরা এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করব। এটা ক্রসে দিয়ে কেটে দেব। আমাদের ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এই হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।